हे गाइस वेलकम टू माय यूट्यूब चैनल। तो आज के भिडियोते आमी PPR फिटिंग्स एर नाम कोनटा की फिटिंग्स सेटा सम्पर्के बोलबो छबिर माध्यमे। चलुन शुरू करा जाक। एटा हलो PPR एर प्लेन एल्बो, एटा 90 डिग्री प्लेन एल्बो। एरपरे एटा होच्छे PPR एर 45 डिग्री एल्बो, कोनाकुनि नेওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। আপনি কোনাকুনি লাইন নিতে হলে এটা ব্যবহার করতে হবে। এটি হলো PPR এর প্লেনটি, মানে তিন দিক থেকে লাইন আসবে PPR এর প্লেনটি। আর এটা হলো সকেট দিয়ে এক পাইপের সাথে আরেক পাইপ জয়েন করার জন্য যেটা ব্যবহার করা হচ্ছে PPR এর সকেট। আর এটা হলো যে PPR এর রিডিউসিং সকেট, এটা মোটা থেকে চিকন এবং চিকন থেকে মোটা করার জন্য ব্যবহার করা হয়। এটা হলো PPR এর ক্রসটি, এটা সাইড দিক থেকে লাইন আসবে, চার দিক থেকে ফাইভ আসলে এটা ব্যবহার করতে হবে। আর এটা হলো PPR এর রিডিউসিংটি, এটা মোটা থেকে চিকন করার জন্য টি, দুই মাথা মোটা থাকবে এক মাথা চিকন থাকবে। আর এইটা হলো PPR এর ফিমেল থ্রেডটি, এটা 1/2 বলা হয় এটারে। আর এটা হলো PPR এর মেলটি, এটা বাইরের দিকে চুরি, এই কারণে PPR এর মেলটি বলা হয়। আর তারপরে আছে এটা হলো PPR এর ফিমেল এলবো, এটা ভিতরের দিকে চুরি, এটা বিভিন্ন পয়েন্টের জন্য ব্যবহার করা হয়। আর এটা হলো PPR এর মেল থ্রেড এলবো, এটা মেল এলবো বলা হয়। আর এরপরে হচ্ছে যে এটা হলো PPR এর মেল সকেট, এটা বাইরের দিকে চুরি, এই কারণে মেল সকেট বলা হয়। আর এটা হলো PPR এর ফিমেল সকেট, এটা 1/2 সকেট বলা হয়, এটা বিভিন্ন ট্যাপ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তারপরে আছে PPR এর ইউনিয়ন, এটা দুইটি পাইপ জয়েন করার জন্য বা পরবর্তীতে খোলার জন্য ব্যবহার করা হয়। এরপরে আছে আপনার ফিমেল ইউনিয়ন, এটা হলো থ্রেড থেকে PPR করার জন্য এই ইউনিয়নটি ব্যবহার করা হয়। আর এটা হলো মেল ইউনিয়ন, এটাও ঠিক একই সিস্টেম, থ্রেড থেকে PPR করার জন্য ভবিষ্যতে খোলার জন্য ব্যবহার করা হয়। আর এটা হলো PPR এর বল বাল্ব, মানে গেট বাল্ব, লাইন খোলা এবং বন্ধ করার জন্য ব্যবহার করা হয়। এটা হলো ইন ক্যাপ, যে PPR এর লাইন মানে একবারে বন্ধ করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আর এটা হলো ইন ফ্লাগ বা বন ফ্লাগ, এটা ওয়ান টাইম হিসেবে ব্যবহার করা হয় টাইস করার আগে। আর এটা হচ্ছে যে লং থ্রেড ট্যাঙ্ক কানেক্টর, এটা হচ্ছে তো টাঙ্কি ফিটিং, মানে ট্যাঙ্কের সাথে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে ডুপ্লেক্স এলবো ফিমেল, এটা হলো যে ওই মিক্সারে যেখানে বসানো হয় ওইখানে লাগানো হয় মিক্সারের জন্য। আর এটা হলো যে অফসাইড ব্যান্ড, PPR এর ফাস্ট ওভার ব্যান্ড, মানে একটা পাইপের সাথে একটা পাইপ ক্রসিং করার জন্য ব্যবহার করা হয়। আর এটা হলো যে ফাস্ট ওভার ব্যান্ড, মানে এটা একটু লং, এটাও একই পাইপ ক্রসিং করার জন্য ব্যবহার হয়। তারপরে আছে PPR মেশিন, এটা দিয়ে PPR জয়েন করা হয়, PPR কাজের জন্য এই মেশিনটা প্রয়োজন। আর এটা হলো যে পাইপ কাটার, PPR পাইপ এই কাটার দিয়ে, এই কাটারের মাধ্যমে কাটা হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তীতে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।